বন্ধুরা আপনারা জানেন একটা ছোট্ট মিনি অ্যাক্টিভ ক্রসওভার সার্কিট স্পিকার সিস্টেমের পুরো সাউন্ড কোয়ালিটিকে বদলে দেয়। তাই এই ভিডিওতে আমি শুধু একটা সার্কিট দেখাবো না, তার সঙ্গে এই সার্কিটের লাইভ টেস্টিং করব এবং বেস মিড টোন আলাদা করে শোনাবো। আর আপনাদের জানাবো এই অ্যাক্টিভ ক্রসওভার সার্কিটটি আসলে কতটা পাওয়ারফুল। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিট্রো টেকনিক্যাল। বন্ধুরা এখন আপনারা স্ক্রিনে যে সার্কিট দেখতে পাচ্ছেন এটা হলো একটি মিনি অ্যাক্টিভ ক্রসওভার সার্কিট। বন্ধুরা এই সার্কিটের ডায়াগ্রাম ভিডিও চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওর শেষে দিয়ে দেব, দেখে নেবেন। দিলে আপনারা এই সার্কিটটি খুব সহজে তৈরি করতে পারবেন। যেসব বন্ধুরা নতুন কাজ শিখছেন তাদের জন্য একটু বলে দিই, এই অ্যাক্টিভ ক্রসওভার সার্কিটটি অডিও সিগন্যালকে ফ্রিকোয়েন্সি অনুযায়ী ভাগ করে দেয়। বন্ধুরা এই সার্কিটের কানেকশন নিয়ে লাইভে আমি ডিটেলসে আলোচনা করেছি, তাই আপনারা এর কানেকশন ডিটেলস সম্বন্ধে জানতে হলে লাইভ ভিডিওটি দেখে নেবেন। বন্ধুরা এই মিনি অ্যাক্টিভ ক্রসওভার সার্কিটটি হোম অডিও সিস্টেম, ডিজে সাউন্ড সিস্টেম এবং 100 ওয়াট থেকে 1000 ওয়াট অ্যাম্প্লিফায়ারে ইউজ করতে পারেন। বন্ধুরা এখন আমি আপনাদের এই সার্কিটের সাউন্ড টেস্টিং করে দেখাবো। এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি ভালোভাবে বুঝতে হলে আপনারা অবশ্যই হেডফোন ইউজ করবেন এবং ভিডিওটিকে অবশ্যই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। বন্ধুরা আমি প্রথমে এই সার্কিটে একটি নর্মাল সং প্লে করে দেখাবো। বন্ধুরা আপনারা নর্মাল গানের বেস কোয়ালিটি বুঝতে পেরেছেন। এখন আমি একটি ডিজে সং প্লে করে দেখাবো। বন্ধুরা এই সার্কিট থেকে আপনারা হাই কোয়ালিটির স্ট্রোক বেস এবং ভাইব্রেশন বেস বা হামিং বেসের কোয়ালিটি পাবেন। বন্ধুরা এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি সঠিকভাবে বুঝতে হলে আপনারা অবশ্যই এই সার্কিটটি বাড়িতে তৈরি করে সাউন্ড টেস্টিং করবেন, দিলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা গানগুলি বেশিক্ষণ প্লে করা সম্ভব হচ্ছে না, কারণ ইউটিউবে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। বন্ধুরা যারা বলেছিলেন আমার সার্কিট ডায়াগ্রাম ফেক, তাদের জন্য এই সার্কিটের সাউন্ড টেস্টিং দিলাম। আপনারা সবাই দেখে বুঝতে পারলেন সার্কিটটা ফেক না রিয়েল।
বন্ধুরা, এই সার্কিটটি কারো যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি খুব অল্প দামে এই সার্কিটটি আপনাদের দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, এমন ইলেকট্রনিক্সের তথ্যমূলক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য একটি হাই কোয়ালিটির বেস্ট ট্রাবল মিডের সার্কিট ডায়াগ্রাম নিয়ে আসব।